find the Aravallis. Aravalli Hills. अरावली पर्वतमाला को Aravalli पर्वतमाला. अरावली को बचाना है तो हमें लड़ना है, आगे आना है। সুখনন্দন ভদ্রলোকের বাচ্চারা, আজকে আমরা চলে এসেছি আরাবল্লী পর্বত নিয়ে আলোচনা করতে। মানে রিসেন্ট ট্রেন্ডিং নিউজে তোমরা দেখেছো আরাবল্লী পর্বত নিয়ে। তো আরাবল্লী পর্বতের সিনটা কী, কেন এত ট্রেন্ডিং, আর পলিটিশিয়ানদের বা কী হলো সেটাই আমরা জেনে নেব। তার আগে এক চুমুক কাশি সিরাপ কিনি, কারণ গলাটা খুবই চলো শুরু করা যাক। दिल्ली की जो प्रदूषण है वैसे राजस्थान में प्रदूषण फैल जाएगा। जो मरुस्थल को रोके हुए अरावली है, और जो वाटर शेव है, आज पानी है तो खेती है, खेती है तो अनाज है, और अनाज है तो हम। আরাবল্লী নিয়ে প্রোটেস্ট আগে আমাদের জানতে হবে আরাবল্লী কি। আরাবল্লী হচ্ছে আমাদের ভারতের সবথেকে প্রাচীনতম পাহাড় শ্রেণী, মানে 4টে স্টেটকে কানেক্ট করে, যেখানে একদম হরিয়ানা, দিল্লি থেকে রাজস্থান থেকে গুজরাট অব্দি রয়েছে। প্রায় 850 কিলোমিটার বা 800 কিলোমিটার সামথিং এই পুরো ডিস্টেন্সটা কিন্তু কভার করে আরাবল্লী জঙ্গল বা পাহাড়, যেটাই তোমরা বলে থাকো। তো এইখানে কিন্তু দিল্লি আর রাজস্থান এইগুলো কিন্তু ভূগর্ভস্থ জল এবং সব কিছুই প্রায় যে তোমরা পরিবেশটা দেখছো সেটা কিন্তু পুরোটাই নির্ভর করে আরাবল্লী পর্বতের ওপরে। তো সেটাই কিন্তু এখন ধ্বংসের পথে কেন হচ্ছে চট করে যায়। নতুন সংখ্যা অনুযায়ী সরকার বলছে যে শুধুমাত্র 100 মিটার হাইটের উপরের পাহাড়গুলোকেই আমরা আরাবল্লী হিসাবে চিহ্নিত করবো, বাকি রেস্ট অফ পাহাড়গুলোকে আমরা পাহাড় হিসাবে কনসিডার করবো না। বাট দ্য থিং ইজ দ্যাট আরাবল্লীর প্রায় 85 থেকে 90%টাই হচ্ছে 100 মিটারের নিচে, কিন্তু সেই জায়গাটা একদম ঘন জঙ্গল বিস্তৃত এলাকা। কিন্তু সেইটা যদি একবার কেটে ফেলা হয়, আমাদের ইন্ডিয়া কিন্তু একটা হিউজ ট্রাভেলের মধ্যে পড়বে, আর তার জন্যই এত সমস্যা। উদাহরণস্বরূপ বলা যায় রাজস্থানের 12,500 পাহাড়ের মধ্যে প্রায় 1000টা পাহাড় মাত্র 100 মিটারের উপরে কোয়ালিফাই করছে। তার মানে বুঝতে পারছো 90 থেকে 95% মতো প্রায় পাহাড় আমাদের বাদই হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ বড় ঝুঁকি। এই ডেফিনেশন পরিবর্তনের জন্য সরাসরি কিন্তু এফেক্ট করছে ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট এবং এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট এবং সুপ্রিম কোর্টের যে মাইনিং ব্যানের ওপর যে প্রোটেকশন লাগবে, এগুলো কিন্তু পুরোই ল্যাপস হয়ে যাচ্ছে। কারণ 100 মিটারের নিচে সব কটা জমিকে অ্যাজ আ নর্মাল গ্রাউন্ড হিসাবে কনসিডার করা হবে। সেখানে ভাই যে যা পারবে করে যাবে, কেউ মাইনিং নিয়ে আসবে, কেউ ভাই ওই জমি মাফিয়া হেনা তেনা আমাদের ওখানেও কংক্রিটের বাড়ি তৈরি করবে। অলরেডি আমরা জানি দিল্লির একুয়ার কথা, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের ওয়েস্ট বেঙ্গলের একুয়ার ভাই 400 পার হয়ে যাচ্ছে ভাই। তাও ভাই কারোর কোনো হুঁশ নেই, তাও গাছ কাটা নিয়ে পড়ে আছে। আর এইসব দেখো ভাই আমাদের সো কল পলিটিশিয়ান আর ক্রিয়েটাররা বসে ভাই অ্যাটলিস্ট প্রোটেস্ট তো করো ভাই, যাও কিছু লোক ভাই হ্যাশট্যাগ আরাবল্লী ট্রেন্ড করে ভাই, তাও কিছু একটা ভাই জোর দেওয়াচ্ছে ভাই। বাকি সবাই এই সিনটা থেকে ভাই পুরোপুরি ধ্যান সরিয়ে নিয়েছে ভাই। তো এই জিনিসটা যে কত বড় রিস্কি জিনিস হতে চলেছে কারোর আইডিয়া নেই। আর এই জিনিসটা যদি একবার লাগু হয়ে যায়, কী পরিমাণে বিপদ আসা চলছে সেগুলো ভাই ভাবার বাইরে। কারণ থর মরুভূমির ডিরেক্টটাই কিন্তু আটকায় এই আরাবল্লীর পর্বত, আর থর মরুভূমিতে ডিরেক্ট হাওয়া, বালি, ঝড় এই জিনিসগুলো কিন্তু ডাইরেক্ট এবার আছড়ে পড়বে আমাদের দিল্লি, এনসিআর বা মধ্যপ্রদেশ এরকম স্টেটগুলোতে। কারণ ভাই ওখানে যে পাহাড়টা গাঢ় হয়ে দাঁড়িয়েছিল সেটাকেই এবার কেটে ফেলা হবে, তো রাস্তা হোক বা কংক্রিটের জঙ্গল হোক, হোয়াট এভার। পাবলিক প্রোটেস্ট করতে একটাই কারণ এই বন জঙ্গলগুলোকে বাঁচাতে হবে। কারণ দেখো ওটা শুধু আমাদের একার প্রপার্টি না, ওখানে অনেক পরিমাণে পশু পাখি, বাঘ, ভাল্লুক, হাতি, হরিণ, গন্ডার পুরো একটা জীব বৈচিত্র্য রয়েছে। তো সেই জিনিসটা কিন্তু একটা বিশাল পরিমাণে এফেক্ট করবে। কারণ ভাবো দেখো 800 কিলোমিটার মতো জায়গা, এখানে ভাই বাঘ, হরিণ, হাতি, গরু সবাই ভাই এইটা ওদেরও একটা ট্রান্সপোর্টের এরিয়া, ওরাও পুরো জায়গাটা একটা জঙ্গলের মতো ওখানে বিচরণ করে দেয়। এখান থেকে যদি আমরা আধা বন কেটে নিই, সেখানে কিন্তু জীব বৈচিত্র্য একটা হিউজ পরিমাণে এফেক্ট পড়বে। কারণ দেখো বাঘ একটা এলাকা শিকার করে, হাতি এক জায়গায় রয়েছে, বন, শুয়োর সব কিছু রয়েছে। তো এই যে জীব বৈচিত্র্যটা, এটা কিন্তু খারাপ হবে। আরে ভাই ক্লাস 9-এর ডারউইন পড়লে এটা বুঝে যেতে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই যে জীব বৈচিত্র্য এইটা কিন্তু খুবই এফেক্ট করবে। পারলে ভাই বাঘ ফাঘ তোমার ঘরের সামনে ঢুকে যেতে পারে খাবারের জন্য, তখন কলিং বেল বাজিয়ে বলবে তো এবার ন্যাচারালি বুঝতেই পারছো কেন এত পাবলিক প্রোটেস্ট হচ্ছে। অলরেডি আমাদের দিল্লি, এনসিআর, রাজস্থান, গুজরাটে বিভিন্ন সারা ইন্ডিয়া থেকে লোক ভাই হ্যাশট্যাগ সেভ আরাবল্লী পোস্ট করতে থাকছে, যাতে আমাদের এই ট্রেন্ডিংটা একটু ভাইরাল হয়। আর তার জন্য অলরেডি ভাই অনেক পিটিশনও কোর্টে জমা পড়েছে, প্লাস অনেক সই সাবুত, অনেক কিছুভাবে জনগণ একটু হলেও জাগ্রত হয়েছে। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকে ভাই, স্পাই ইন আ ডে পাকিস্তান না করে ভাই সেভ আরাবল্লী নিয়ে 2-4টে পোস্ট করো, যাতে আমাদের জঙ্গল বাঁচে, আমরাও বাঁচি, একটা ভালো পরিবেশ তৈরি হয়। এখানে পলিটিশিয়ান এবং কোর্ট মেম্বার্স, লয়াররা যে জিনিসটা করতে চাইছে যে যা হোক করে এই গাছগুলোকে কেটে অন্য গাছ পোতা হচ্ছে, কিন্তু একটা ফুল গ্রোন গাছ যত পরিমাণে অক্সিজেন আমাদের প্রোভাইড করে, একটা বাচ্চা গাছ কিন্তু সেটা পারে না। আদৌ সেই গাছটা অত বড় হবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। তো এখন আমাদের পরিবেশ কী করে ভালো থাকবে সেটা কিন্তু আমাদেরই দেখতে হবে। কারণ আজকে ভালো থাকলে তবে আমরা ফিউচারের প্রজন্মকে একটা ভালো পরিবেশ দিতে পারবো। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করো আর লাইক করে জানিও কীরকম হয়েছে, আর কমেন্টে জানাও তোমার মতামত। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। বাই। जो भारत राजस्थान
राजस्थान का जो मुकुट है, वो मुकुट अगर सर कट गया राजस्थान का, तो राजस्थान की जनता का हालत खराब होगा। हम हमारी गर्दन कटा देंगे, पर अरावली को हम बचाएंगे। आखिरी दम तक हम अरावली को बचाएंगे। हम यहीं पे पैदा हुए।